হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম টু মাই ব্র্যান্ড নিউ শো ওয়েব লাইফ উইথ শাতাজ। আমরা কম বেশি সবাই সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ থাকি, ইনস্টাগ্রাম, টুইটার, ফেসবুক অ্যান্ড অল দ্যাট, অ্যান্ড দিস শো ইজ অল অ্যাবাউট ইট। অ্যান্ড মোস্টলি সব আমার ফ্রেন্ডসরাই থাকবে অ্যান্ড আপনাদেরও অনেক পছন্দের মানুষ। সো আইভ ডিসাইডেড টু কল টু অফ মাই ফেভারিট পিপল অ্যান্ড ওরা আমার খুব ভালো বন্ধুও। সো ফার্স্টলি আই উড লাইক টু ইন্ট্রোডিউস one of my closest friend and he's one of the biggest YouTuber in our country, that is Salman Muktadir. And Sabila, and she's here to teach me hosting because I've never done this before and I'm really bad at talking. No, actually you're doing really well. You really think that? I actually do. Actually, but hi! Hi! Honestly, I think they should okay, also how are you guys? I mean, we met after so long. No. When I met Salman, probably he went to my birthday and you... Probably. We met each other after ages. No, we went in an award function, we met there. Yeah. So, April was in Shetaj. Yeah. Now it's July. Oh, that's right. It's been a long time. Time flies. Recently, সবগুলোই একসাথে পড়তেছে। Oh, okay. So, how is everything going? You guys are really good friends, right? Yeah. Yeah, of course. And very good friends. We're very good friends and very good with, clashes and fighting and everything. Yeah, friend, best friends. I mean, not best friends, but friends, they do fight. তোমাকে ওরকম ইয়ে করতে হবে না যে একদম এক্স্যাক্ট লেভেল করতে হবে না। Not best friends. Best friends, they do fight and that's what makes the friendship more beautiful. আচ্ছা, তুমি যেটা বলো সেটাই যাও। আচ্ছা, এনিওয়েজ, আমি যেহেতু আমাদের শোটা ইজ অ্যাবাউট ওয়েব লাইফ, সো আই ওয়ান্টেড টু নো তোমাদের ওয়েব লাইফ কীরকম, তোমরা কোন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে বেশি অ্যাক্টিভ। আমি সাবিলাকে আগে এটা অ্যান্সার করতে দিব। আমি আগে অনেক ফেসবুকে অ্যাক্টিভ ছিলাম, ইনস্টাগ্রামেও অ্যাক্টিভ ছিলাম, বাট রিসেন্টলি আই এম নট অ্যাক্টিভ ইন এনি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। Facebook একটু active, Instagram একটু active, but অত বেশি active না আগের মতো। Okay, and the reason? Yeah, we all know the reason, but we all know the reason, Sabila. We all know the reason. But still, you say it so people are clear because. Well, I think 7-8 মাস আগে আমার যেটা ফেসবুক অ্যাকাউন্ট ছিল সেটা হ্যাক হয়ে গিয়েছিল, and I went through a trauma. একটা এরকম একটা rumor নিয়ে অনেক একটা রিউমার সার্কুলেট হয়েছিল যেটা নিয়ে আই হ্যাড টু গো থ্রু আ লট। সো এটার পর থেকে আমি একটু ডিসাইড করেছি যে আইল মেনটেইন মাই প্রাইভেসি, বাট সিন্স আমরা উই ওয়ার্ক, আমরা আমাদের দর্শকদের সাথে কানেক্ট করা আমাদের জব ডেসক্রিপশনের একটা ইম্পর্টেন্ট জিনিস, সো আই ক্যানট স্টপ সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মের অ্যাক্টিভিটি একদম, বাট এখন আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি, বাট আই এম ট্রাইং টু বি মোর অ্যাক্টিভ। ওকে, pretty sure you'll be more active in your near future. Mm-hmm. And we will link your Instagram and all those IDs below jehetu ota ye chilo. So what about you, Salman? You have YouTube, so let's start with YouTube first. We all know you're active on Snapchat, but yeah, we want to know about YouTube. YouTube, as usual, shobshomoy kora hocche because this is where I came from actually. Mm-hmm. So YouTube, I can never stop YouTube because this gave me my identity. Ami ajke ja YouTuber jonnoi. Apart from that, Facebook and Snapchat, Instagram, shobkichu ekadharei amar use korte hoy because eventually jehetu amar platform ta hocche online, shobgulo platform e manusher sathe, audience er sathe connected thakte hoy. Okhan theke manush amake sei shikriti ta dise. So shobgulo ekdom same amount e ami use kortechi actually because আমার যদি সোশ্যাল মিডিয়া লাইফটা না থাকতো, আই ডোন্ট থিঙ্ক যখন আমি কোনো হেল্প চাই, অন্য মানুষের জন্য হেল্প চাই, চ্যারিটি করতে হয়, ঘুরে ফিরে সব কিছুর একটাই সলিউশন, দ্যাট ইজ আওয়ার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। ইট ইজ আ ভেরি গুড মিডিয়াম টু সেন্ড মেসেজেস টু পিপল। তুমি দুই ভাবে ইউজ করতে, ইউ ক্যান সি আ লট অফ পিপল যারা হচ্ছে বাজে ভাবে ইউজ করতেছে, ফর এক্সাম্পল উল্টা পাল্টা ভিডিও, প্র্যাঙ্ক ভিডিওস, দে আর জাস্ট গোইং ওভারবোর্ড। অ্যাজ লং অ্যাজ ইটস এন্টারটেইনিং, প্র্যাঙ্ক শুড বি ফাইন, বাট যেটা তোমাকে হার্ম করতেছে, আই থিঙ্ক ওইটা স্টপ করা উচিত আর কি। ট্রু, বাট ইউটিউব থেকে তো আর্নও করা যায়, রাইট? ইউ ক্যান আর্ন গুড অ্যামাউন্ট অফ মানি, সো দিস is a good inspiration. What do you want to say to the people like who want to start YouTube? You want to give them any advices for people like Sabila jara 2 bochhor dhore amake bolteche I want to start YouTube, I want to start my own thing? Yeah. I would just say bhoy pawa ba planning kora jinish ta sobche boro bhul jeta hocche start na kora. So in order to know tumi fail korba naki successful hoba, you have to start from somewhere to know the results. Tarpor giye na tumi upgrade korba. Ami ashole chinta korteche ami YouTubing start korbo. You can actually do it. 2 bochhor dhore korteche but ekhono start korani, so mane okay di okay to onek shikbe. I been like saying that too, remember, like onek age when tumi kokhoni korbo na eta bhalo hobe. But I were like, yeah, ami kor ichcha ache but kora hoy na, but you guys should actually do it. I mean, it will be pretty good. Yeah, and jehetu you have Salman and everyone else, they can like help you how to do it.
And yeah, that's it. Mm. And I would want to know you're active on Snapchat and Instagram and all that. So yeah. You want to talk and say anything about that? Oh, Jeta. Wow, I see you active on the stories, yeah. Like on X stories active, dekhi. Yeah. So, do you like plan all those or just it just comes up regular life? আমি যে একটা ইনিশিয়েট করি অন্য সবার থেকে খালি এক জায়গাতে ডিফারেন্ট ইজ দ্যাট অনেকে অনেক সোশ্যাল লাইফে একটা পারসোনা বা ইয়ে মেইনটেইন করে যে কিছু কিছু জিনিস তারা হয়তো ওটা শো করে না ফর মি আমি অলওয়েজ কখনো কোনো কিছু ফিল্টার করি না আমি যেটা আমি সেটাই সো দ্যাট মানুষের আমার প্রতি কোনো এক্সপেকটেশন না থাকে যে শো ইয়োরসেলফ ফেক ও এক্সপেকটেশন যদি না এক্সপেকটেশন না থাকে সো আমি যেটা আমি সেটাই দেখাই মানে কোনো কিছু আমি লুকায় রাখি না অনেস্টি ইজ অনেস্টি বলো বা বেশ বড় মানে বলো আই জানি না বাট হ্যাঁ বাট ডোন্ট ইউ থিংক যে মাঝে মাঝে মানুষের জন্য একটু ফিল্টার করা উচিত না আমার কাছে ওইটি একটা প্রেসার লাগে আই থিংক না আমি জাস্ট জানতে চাচ্ছি বিকজ ইফ আই লেটস সে think about doing it as well so I'm just saying it's not tough because in a country like bangladesh mederke already onek manush judge kore fele so I think tor jonno it's a different case chelera somehow we are fortunate enough je manush judge korlo temporary time er jonno judge kore and amra kono kichu jonno atkay thaki na so oi dik theke I think amra ekta advantage roye geche tar mane somehow tumi bolte chaicho tumi kono mithya kotha bolo na right mithya kotha bolina ami bolina ami jeta ami shetai If I ask you a question, you will not lie to me, right? Nah, if it's public, mane public janar moto kichu, I won't lie. Okay. That's why we're going to play a game. And that's never have I ever. So, there I have few things with me right now. And okay. Let's just play it right now, okay? So, the rules are very simple. Very simple. The rules are, ami holo question jiggesh korbo. এবং ওটা যদি করে থাকো তাহলে আই হ্যাভ এন্ড না করে থাকলে আই হ্যাভ নেভার ওকে ওকে সো দ্য ফার্স্ট কোয়েশ্চেন ইজ তোমরা কি কখনো কোনো মিথ্যা কথা বলেছো কোনো জব পাওয়ার জন্য কি জব পাওয়ার জন্য হাই দ্যাট কোয়েশ্চেন ছিল তোমরা কি কখনো মিথ্যা কথা বলেছো আমি এভাবে করে তোমাকে ঘুরাই ফেলছি তোমরা কি কখনো অ্যারেস্ট হয়েছো অ্যারেস্ট আমি মনে হয় অর হ্যাঁ অ্যারেস্ট অ্যারেস্ট But like ওই যে সিডনিতে আমার গাড়ি আটকে ফেলছে লাইক বাট আই ওয়াজ ভেরি ইয়াং এন্ড আমি জানতাম না রুলস কি সো আই বট আ কার বিকজ আই হ্যাড মানি সো ইউ অ্যাকচুয়ালি ওয়েন্ট টু জেল না আই ডিডন্ট গো টু জেল বাট আই গট ইউ ওয়ার ইন দ্য পুলিশ স্টেশন ইউ ওয়ার ইন দ্য পুলিশ স্টেশন নো নো দে স্টপড মি পুলিশ স্টেশন না সো দে স্টপড মি এন্ড দে গেভ মি ফাইনস অন গুলা ফাইনস সো দ্যাটস নট অ্যারেস্ট সর্ট অফ বাট কাইন্ড অফ আই থিং দ্য সিচুয়েশন ওয়াজ লাইক দ্যাট আই গট পুলড ওভার আই থিং দ্য সিচুয়েশন ওয়াজ লাইক that okay never have I ever bunked classes he question what I've never have you been living Shata? I've never bunked my classes ever or class bunk korte hoy nai koi jabo ami bunk bunk kor jabe koi that's true exactly ami onek bunk tai am pura ye to bunk korte urte geche the next question is Never have I ever had a crush on my co-star. আমাদের কোনো ক্রস কো-স্টারের ভালোবাসায় পড়েছেন কিনা? ভালোবাসায় ভালোবাসা। ভালোবাসা না বাট মানে Like I'll go this. হ্যাঁ এক্স্যাক্টলি this. I'll go this. I'll go this as well. মানে ভালোবাসা বলবো না আমি আমি বলবো যে লাইক আছে না কি I'll just ignore this question anyways. না আমি তো সালমানটা জানতে চাই। আমি আমারটা জানতে চাই তোরটা বলবো। আচ্ছা তাহলে সামার কাছে জানতে চাই না আমি ওকে ওকে উইল হ্যাভ মোর ফান আমরা আরো কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো আই হ্যাভ মোর কোয়েশ্চেন বাট আফটার দিস টিনি উইনি টাইনি লিটল শর্ট ব্রেক ওকে গাইস উইল জাস্ট গো অফ টু আ ব্রেক হ্যালো এভরিওয়ান আমরা ব্রেকের পর আবার ফিরে আসলাম আমরা একটা গেম খেলছিলাম নেভার হ্যাভ আই এভার Never have I ever and এটার গেমটার রুলস খুবই সিম্পল কোনো মিথ্যা কথা বলা যাবে না অ্যান্ড আমি একটা কোয়েশ্চেন জিজ্ঞাসা করবো ওটা যদি করে থাকে তাহলে আই হ্যাভ দিবে আর যদি না করে থাকে তাহলে আই হ্যাভ নেভার সিম্পল সো লেটস গেট ব্যাক টু দ্য গেম আমাদের আরও উই হ্যাভ ফিউ মোর কোয়েশ্চেন্স তোমরা কি কোনো কোনো রিলেশনশিপ থেকে বের হওয়ার জন্য মিথ্যা কথা বলেছো লাইক প্রটেন্ডেড ট্রাবল ক্রিয়েট করার জন্য I don't acha na amar to eta amar eta it's in the middle but it was not
মানে এটা মিথ্যা কথা ছিল, পরে আবার প্যাচ আপ হয়ে গিয়েছে। না না নো না প্যাচ আপ, মানে এটা দিলে কি সাবিলা অ্যাকচুয়ালি ব্রোক আপ, এটা দিলে অ্যাকচুয়ালি সাবিলাকে কেউ জাজ করবে না, এজন্য ওইটা দিছে। এক্স্যাক্টলি, কারণ আমরা ইউ হ্যাভ টু বি ফুললি অনেস্ট, সবাই অনেক বেশি জাজ করে। আই ওয়ান্ট টু নো মোর অ্যাবাউট দ্যাট, ওকে আই উইল নো অ্যাবাউট দ্যাট আফটার দিস গেম, বিকজ আই ডোন্ট ওয়ান্ট টু রুইন দ্য গেম। ইউজড ইওর ফেম টু গেট আউট অফ ট্রাবল, ফেম ইউজ করেছেন, এটা সবাই করছে। মানে একটা গানের মাধ্যমে কাউকে তার ভালোবাসা প্রকাশ করে সবাই করে। হ্যাঁ I have. তুমি বাদে সবাই করে, মানে নরমাল যেটা। ওকে, তুমি কিভাবে ভালোবাসা প্রকাশ করছো? আমি ও প্রকাশ করে না, ও প্রকাশ করায়। মানে তা করো না মানে, then how does the person know? আমি কোনো করি, I have not been into that much relationships. But যেটাই you have, আমি বলি ওটা কি occasion কি বলে, আমার বলা আছে, আমি তোমাকে একটা কথা বলছি, হ্যাঁ তো ওকে ছেলেটা বলে যে দেখো আমি একদম honestly বলছি I love you, and she will be like oh nice. Yeah, that was my reaction. Exactly. That would be my reaction. But didn't like, you... Cool, okay. But and if I like that person, I would say, okay, I'll see. And then be I'll a little confused that, for a yeah. few days. Confused for the rest of my life with that person until we break up. Okay, that was very honest. Okay, so I believe that was the last question. It was our last question. So we're done with the game. I'm going to Salman. সালমান, আমাদের একটু বলো তো তোমার ব্যাক স্টোরি কিরকম, লাইক হাউ ডিড ইউ স্টার্ট অল দিস ইউটিউব অ্যান্ড ওয়ে ডিড ইউ গেট ইন্সপায়ার্ড ফ্রম? ইন্সপিরেশন ছিল বেসিক্যালি ওয়েন আই ওয়াজ ইয়াঙ্গার, মানে যখন স্কুল কলেজ শেষ হচ্ছে তখন আই রিয়েলাইজ যে আমাদের এই যে যারা ছিল তারা অনেক টাইম স্পেন্ড করতেছিল অন স্টাফ যেগুলো হচ্ছে টেম্পোরারি হ্যাপিনেস, ফর এক্সাম্পল শিশা খাওয়া বা ফ্রেন্ডের সাথে স্মোকিং করা, অনেকক্ষণ ধরে গল্প করে সময় নষ্ট করা, অ্যান্ড এই সময়টা স্পেন্ড হইতো মোস্টলি আরেকজনের ব্যাপারে কথা বলে, গিবত করে বা একজন আরেকজনের বদনাম করে, মানে যত আলতু ফালতু ভাবে কথা বলা যায় আর কি। তখন আমি রিয়েলাইজ করলাম যে আমাদের লাইফ আসলে স্যাডনেসটা অনেক বেশি, আমরা সবকিছু নিয়ে ডিপ্রেস, যে ট্রাফিক, ও আমার সাথে মিথ্যা বলছে, ও মন ভাঙছে, হ্যান ত্যান। সো ওই লাইফটার মধ্যে আমি চাচ্ছিলাম একটু হালকা পরিমাণে এন্টারটেইনমেন্টকে ইন্ট্রোডিউস করার জন্য, অ্যান্ড দ্যাটস হাউ আই স্টার্টেড মেকিং ভিডিওস অ্যান্ড দেন আজকে পর্যন্ত এখানে। সো গাইজ লেটস গো, আমরা একটা সালমানের ছোট্ট ভিডিও দেখে আসি, ইউটিউব থেকে কালেক্ট করা হয়েছে। সো লেটস গো guys, so we just got here and it's raining outside and that's scaring me to death. That's Tasan Khan and that's Shukon Bhai. Lalu, huh? You want to say anything? Hey, Kiko! Hey, what's you? Up? Good to see you. Good to see you too. So finally I have Tasan Khan in my vlog. I'm going to sell it to the sponsors. Say it again. And I'm going to learn everything about vlogging from you, I guess. That's how you impress people. He's so good at it. I feel very intimidated by you sometimes. You are an intellectual. Oh my god! You are one. I don't sound one. Like... You said I'm dumb, yes. I said I'm dumb. Oh my god! In class or something, you said that Salman is dumb, his marketing is useless and... Oh, somehow. Oh my god. I just pranked Tasan Khan. Amazing place. For the first time, I think I'm regretting not coming with a Tasina but Tasan. Good one. ওকে, সো তোমার ভিডিওটা দেখে আসলাম। সো হাউ ডু ইউ ফিল, আই মিন এই ইউটিউব ভিডিওজের জন্য তুমি এত জনপ্রিয়তা পেয়েছো, এত মানুষ তোমাকে অ্যাকসেপ্ট করছে, কত মানুষ তোমাকে সাপোর্ট করছে অ্যান্ড ফলো করছে, সো হাউ ডু ইউ ফিল অ্যাবাউট দিস? আই থিঙ্ক ইট এই ফিলিংটা আসলে এক্সট্রাঅর্ডিনারি, বিকজ বিকামিং দিস ফ্রম সামওয়ান ভেরি অর্ডিনারি, মানে একদম রেগুলার একটা ছাত্র জীবন থেকে স্টার্ট করে এখন যেখানে কখনো ঠিকমতো একটা হাতের মধ্যে সার্টিফিকেটও আসে নাই, সেখানে এখন যখন বিভিন্ন স্কুল কলেজের স্টেজে উঠে যখন হাতে মধ্যে একটা ক্রেজ দেওয়া হয়, ইট ফিলস দ্য ডিফারেন্স ইজ হিউজ, মানে অন্যরকমের একটা ফিলিং। ইটস সাবিলা ভালো বুঝবে, তুমিও ভালো বুঝবে, দ্য অ্যাটেনশন দ্যাট ইউ গেট, দ্য অনার অ্যান্ড লাভ দ্যাট ইউ গেট, এটা টাকা পয়সা দিয়ে পাবা না, কখনো টাকা দিয়ে কেনা যাবে না, খুবই মানে সবাই এই জায়গাটা পায় না, অনেক সময় অনেক এফোর্ট ইনভেস্ট করে, লাইক বোথ অফ ইউ, ইউ গাইস শুড বি সো প্রাউড অফ ইয়োরসেলফ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইয়া, সো আই উইল গো টু সাবিলা। সো
How do you feel? মানে এত achieve করে, you're an amazing actor. Oh, thank you. I wanted to know another question. Where did you learn acting from? Like, did you learn it or বাচ্চা কাল থেকে একটা? না, আমার কখনো ওরকম, অনেকে আছে না যে বাচ্চা কাল থেকে চিন্তা করে যে আমি অ্যাক্ট্রেস হব বা অ্যাক্টর হব, আমার কখনো এটা ছিল না। বাট যখন আমার 3.5 বছর বয়স, তখন আমি নাচের স্কুলে ভর্তি হই। সো অ্যাট এ ভেরি ইয়াং এজ আই ওয়াজ অলরেডি ইন্ট্রোডিউস টু কালচারাল অ্যাক্টিভিটিস, আর আমার আম্মু অনেক এনথুজিয়াস্টিক এসব নিয়ে। সো একটা পয়েন্টে গিয়ে, আই থিঙ্ক দ্যাট ওয়াজ ইন 2009, আমি র্যান্ডামলি আমার বলছি যে একটা ফটো সেশন করি, চলো। হ্যাঁ, ঠিক আছে। সো ওই ফটো সেশন করানোর পরে ইভেন্চুয়ালি আই স্টার্টেড ওয়ার্কিং ইন টিভিসিজ, অ্যান্ড এখন কাজ করছি রেগুলারলি। অ্যান্ড হোয়াট আই ফিল অ্যাবাউট ইট ইজ, আই থিঙ্ক সালমান খুব সুন্দরভাবে বুঝায় ফেলছে যে, যেমন আমি রিসেন্টলি আমার স্কুল থেকে একটা অ্যাওয়ার্ড পেয়েছিলাম ফর টকিং উইথ দ্য স্টুডেন্টস, যে কেউ যদি অ্যাক্টিং প্রফেশনে আসতে চায় হোয়াট শুড দে ডু বা কীরকম এনভায়রনমেন্ট সব কিছু নিয়ে। সো দ্যাট ওয়াজ আ বিগ অ্যাচিভমেন্ট ফর মি, যে স্কুলে আমি পড়াশোনা করতাম, যে স্কুলে আমি স্টুডেন্ট ছিলাম। ইনফ্যাক্ট আই থিঙ্ক আই রিমেম্বার অ্যাটেন্ডিং আ টক এরকম, যেখানে আরেকজন এসে কথা বলেছে। সো ফ্রম দেয়ার, ফ্রম অন দ্যাট সাইড আই এম নাও অন দিস সাইড। সো ডেফিনেটলি অনেক ভালো লাগে। অ্যান্ড মাঝে মাঝে আই ফিল লাইক যে হয়তো আমাদের মধ্যে, আমাদের উপর একটু প্রেশার পড়ে যায়, কারণ অনেক কিছু একসাথে করতে হয়, একটা ইমেজ মেনটেন করতে হয়, আমরা অ্যাক্টিং করছি, তাছাড়া আমি যেমন এখন পড়াশোনা করতে হয় রেগুলারলি, আমার ক্লাসেস করতে হয়। সো একটু প্রেশার পড়ে যায়, বাট আই থিঙ্ক ইটস অল ওয়ার্থ ইট। অ্যান্ড আই অলসো ওয়ান্টেড টু নো যে তোমাদের কি মনে হয় সোশ্যাল মিডিয়ার কোনো ব্যাড সাইড আছে, খারাপ কোনো দিক, অ্যান্ড এটা তোমাদেরকে কিভাবে ইম্প্যাক্ট করে? এভরিথিং হ্যাজ গুড পিপল তো খারাপ কমেন্টস করছে, সো হাউ ডু ইউ গাইজ টেক ইট? বিকজ regardless there will be haters, so tumra kibhabe accept korba? I'll start with Sabila. No, but yeah. I think tumi ajke show te je dujon ke dakcho, ei dujoner onek beshi experience. Na, experience na tale, it's like, oh, jhamela. Na, jhamela na, it's more like ekdom jodi easy bangla bhashay jodi boli tahole seta hobe je just ja korcho koro, mane hater je exist kore. Yourself, yeah, exactly, that's my title. Eventually tomake ekhane asche, tomar tomake jara love kore tara tomar hater ra, kintu tomar ticket jokhon kina kio tomake dekhar jonno tomake bhalobeshe kina hater ache kina. I believe in one thing, if there are supporters there will be haters, there will be haters regardless. But majhe majhe ami jemon personally ami try kori eta maintain korar, but majhe majhe jokhon dekhi kichu comments, especially এমন কোনো একটা জিনিস বা এমন কোনো একটা কথা বলে যেটা আমি করি নাই বা আমি কখনো চিন্তাও করতে পারবো না, এরকম কোনো কিছু যখন আমি দেখি যে আমার কোনো ছবিতে বা কোনো ভিডিওতে কমেন্ট করে, তখন আমার মাঝে মাঝে একটু খারাপ লাগে। আই ডু গেট হার্ট, বাট আমি ট্রাই করি যে আচ্ছা, আসলে এত মানুষ লাভ দিয়ে থাকলে আসলে একটু হেট একটু পেতেই হবে, একটু হেট পেতে হবে। আমার কাছে ফান, আমার হাসি আসে। লাইক আমি জানি যে যেই কমেন্টটা লিখতেছে তার সেই আমার সামনে এসে যে কথা বলবে তার ওই পরিমাণে মুরটটাও নাই এখন, মানে ওই সাহসটাই তো নাই তার। জাস্ট বিকজ ইটস ফ্রি টু কমেন্ট অন, ফ্রি টু কমেন্ট অন সোশ্যাল মিডিয়া, সাইট দেখতে পারতেছ না, খুব প্রোফাইল পিকচার হিডেন করে রাখতেছে, সো ও মনে করতেছে অনেক বড় একটা মানে কি না কি, বাট অ্যাকচুয়ালি আমি তুমি সবাই জানি যে ও কি জিনিস। সো হ্যাঁ, এক্স্যাক্টলি স্যার, ঠিক আছে, আমরা আরো জানবো সোশ্যাল মিডিয়া জিনিসপত্র নিয়ে আফটার দিস শর্ট ব্রেক। তো আমরা একটা ছোট্ট ব্রেক নিয়ে আবার ফিরে আসবো। আমরা আবার ফিরে আসলাম একটি ছোট্ট বিরতির পর। সো আমি এখন যাচ্ছি সাবিলার কাছে, আমাদের সাথে ছিল সালমান আর সাবিলা। সো আমি সাবিলা থেকে স্টার্ট করছি। সো সাবিলা, আমরা তো সালমানের ব্যাপারে অনেক জানলাম ওর ইউটিউব অ্যান্ড এভরিথিং, বাট তুমি তো টিভি, মোস্টলি টিভি, সালমানকেও আমরা টিভিতে দেখি, কিন্তু মোস্টলি সাবিলা ইজ নোন ফর আ টিভি অ্যাক্ট্রেস। সো how do you enjoy that place and what do you feel about it? I love it. Obviously, I love it. I love acting. কিন্তু যেটা বলছিলাম যে যারা আসলে গ্র্যাজুয়েট করে ফেলে বা যাদের পড়াশোনা শেষ, তাদের জন্য অনেক ইজি হয়ে যায়, কারণ তারা 100% এটার উপর কনসেন্ট্রেশন দিতে পারে। বাট আমার যখন বাসায় এসে আমার টেক্সট বুক মুখস্থ করতে হয়, এদিকে আবার স্ক্রিপ্ট মুখস্থ করতে হয়, আবার কস্টিউম চিন্তা করতে হয়, আবার এক্সামের জন্য পড়তে হয়, লাইন্স মুখস্থ করতে হয়, সো সব কিছু মিলায় it does get hard, ekটু balance kora difficult hoye jay, but like I said, je if you are passionate about something, but yeah, if you love something, if you love something, anything, I mean, all the pressure and the burden, it's all worth it. So yeah, I love it, I love acting. So nijer profession bhalobasha is the
মোস্ট ইম্পর্টেন্ট থিং। এটা কিন্তু সবাই এত ভাগ্যবান হয় না পাওয়ার জন্য। বেশিরভাগ মানুষ এখানে ফেল করে বিকজ তারা আসে খালি ফেমের জন্য, ফেমের কথা চিন্তা করে। দে সিক ফর ফেম এন্ড দে ওয়ান্ট মোর ফ্যানস, জাস্ট এগুলা চিন্তা করে। ইভেনচুয়ালি ফেম এন্ড অ্যাটেনশন এন্ড ফেম সবারই পছন্দ, কিন্তু ওটা পাওয়ার জন্য ইউ হ্যাভ টু ওয়ার্ক হার্ড এন্ড লাভ দ্য থিং ইউ আর ডুইং, এক্স্যাক্টলি, নট জাস্ট বিকজ অফ ফেম। সো তুমি কি একটু ফেমের চিন্তা করে কখনো ইউটিউব আর এগুলা কিছু স্টার্ট করো নাই? হ্যাঁ, একটু তো অ্যাটেনশন ছিল যে আমার কোনো আইডেন্টিটি নাই। আই থিংক ওইটা সবারই থাকে, মেবি থাকে, আমি জানি না, বাট আমার মধ্যে ওইটা ছিল যে একটু অ্যাটেনশন দরকার, একটু আইডেন্টিটি দরকার। কেউ তো আমাকে চিনে না, মানে আমি কিছু একটা তো করব, পড়াশোনা তো ভালো না, কিছু একটা তো করতে হবে। সো ওখান থেকেই অ্যাকচুয়ালি ফার্স্ট স্টেপটা নাও। আমি আবার কখন এটা চিন্তা করি, আমি কমপ্লিটলি আমার আম্মু বলতো যে হ্যাঁ এটা করো, এটা করো। হ্যাঁ তুই তো জানিস, মানে আম্মু অনেক বেশি এনথুজিয়াস্টিক ছিল শুরুর দিকে। আমি অতটা বেশি মানে আমার ক্লাসে যেতে, নাচের ক্লাসে যেতে ভালো লাগতো না, বা একটা ফটোশুট করতে হয়তো আমার টায়ার্ড লাগতো, বাট আম্মুর এনথুজিয়াজম দেখতে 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 আসলে নিজের উপর এটা ট্রান্সফার হয়ে গেছে। তো এখন আমি নিজে অনেক বেশি এনথুজিয়াস্টিক থাকি আমার কাজের ব্যাপারে। দ্যাটস গ্রেট অ্যান্ড আই লাভ দ্য পার্সন ইউ আর, ইটস ভেরি মোটিভেটিং অ্যান্ড ইন্সপায়ারিং। আই গো টু সালমান। সালমান, তুমি যে ইউটিউবিং যখন স্টার্ট করেছিলা তখন তোমার ফ্যামিলির রিয়াকশন কিরকম ছিল? আই ডোন্ট থিঙ্ক ওরা তো জানতো, ফ্যামিলিরা দে নিউ অ্যাবাউট ইট? ইউ ওয়্যার ডুইং ইউটিউব দুই বছর, দে আস্কড মি টু স্টপ মেকিং ভিডিওস, মানে তারা পুরোপুরি এগেইনস্ট ছিল, ফুল এগেইনস্ট ছিল। আমার গিটার নিয়ে আলমারিতে লক করে রাখছিল বিকজ পড়াশোনায় খারাপ ছিল না। প্রথম তারা অ্যাপ্রিশিয়েট করছে যখন প্রায় দেড় দুই বছর পর আই গট মাই ফার্স্ট পেচেক ওই গুগল অ্যাডসেন্স থেকে, যখন তারা দেখলো যে টাকা আসা পসিবল এখান থেকেও, তখন গিয়ে আস্তে আস্তে চেঞ্জিং, এন্ড এখন গিয়ে ফাইনালি তারা নিজেরাই ফোন দিয়ে সবাইকে বলে আমার ছেলেকে এরকম পেপারে দেখাইছে, আমার ছেলে এরকম টিভিতে, বিদেশ গেছে, প্রাউড অফ ইউ অল অফ আ সাডেন। সো ইয়া, ওটাই হয়, মানে দে অ্যাকচুয়ালি ফাউন্ড, ওকে হি ফাউন্ড আ প্রফেশন, হি ক্যান টেক কেয়ার অফ হিমসেলফ ইন ফিউচার। সো আই গো টু সাবিলা, তোমার ফ্যামিলি আই এম প্রিটি শিওর দে ওয়্যার সাপোর্টিং ফ্রম দ্য স্টার্ট, so I want to know how they supported you. Amar abbu sob shomoy supportive chilo na starting e, খুব একটা বেশি পছন্দ করতো না, বাট এখন সেম, এখন কোনো কলিগ আসলে হ্যাঁ আমার মেয়ে তো সাবিলা নূর, তো এখন অনেক এক্সাইটেড থাকে কাজ নিয়ে। আর এছাড়া আমার বোন, আমার ভাইয়া অতটা কালচারাল দিকে অ্যাক্টিভ না, বাট হি স্টিল ওয়াচেস অল মাই ওয়ার্ক, আমার কাজ দেখে এবং আমার কাজের ব্যাপারে কমেন্ট করে কি ভাল লাগলো কি ভাল লাগলো না। আর আমার বোন শি ইজ আ সিঙ্গার প্লাস সে কিছু থিয়েটারেও কাজ করে, সো শি নোজ অ্যাবাউট অ্যাক্টিং। সো আমার কোনো একটু ডিফিকাল্ট কোনো বা চ্যালেঞ্জিং কোনো ক্যারেক্টার আসলে আই ডু টেক হেল্প ফ্রম হার। আর এছাড়া আম্মুর কথা তো বললামই, আম্মু অনেক বেশি সাপোর্ট দেয়। সো আমি অনেক লাকি যে এখন ফ্যামিলির সবার কাছ থেকে অনেক সাপোর্ট পাই। তাহলে উই ক্যান সে ইওর সিস্টার ইজ আ বিগ ইন্সপিরেশন টু ইউ। ইন্সপিরেশন এন্ড আ ক্রিটিক দুটাই। ওকে, দ্যাটস গ্রেট। আমি সবচেয়ে বড়, সবচেয়ে বেশি যাকে প্রাধান্য দিব, দ্যাটস আর মম। আন্টিকে সব সময় দেখছি ওর কাজের ব্যাপারে অনেক প্রেশার দিতে, এমন টাইম গেছে যে সে কাজ করবেই না মনে হয়, মানে আন্টি ওকে জোর করে কাজ করাবে। আই নো, মমের ইম্পর্টেন্স থাকে কত। আবার এমন না যে সে একদমই ইয়ে দেন, আমিও তাকে দেখতেছি এখন যে সে কতটুকু এফোর্ট দিচ্ছে। শি ইজ হার্ড ওয়ার্কিং টু, ইটস নট জাস্ট হার মম। থ্যাংক ইউ গাইজ। সো সালমান, উই ওয়ান্টেড টু নো, তুমি ইউটিউব করলা এন্ড তুমি বললা তোমার মা যখন দেখেছে তুমি টাকা আর্ন করা স্টার্ট করলা এন্ড দে ওয়ার হ্যাপি অ্যাবাউট ইট, সো তুমি কত টাকা সো ফার আর্ন করেছো থ্রু ইউটিউব? এন্ড সো ফার না, মেবি মান্থলি অর আই ডোন্ট নো পার ভিডিওস, হাউ ডাজ ইট ওয়ার্ক? আই ডোন্ট নো, ফর সাম রিজন আমি কখনো কাউকে বলতে চাই মানে কত টাকা। আই অ্যাম জাস্ট আস্কিং ইট সো পিপল আউট দেয়ার গেটস ইন্সপায়ার্ড এন্ড ইফ দে ওয়ান্ট টু গো। আই ডোন্ট নো এনি ওয়ান পার্সোনালি হু ওয়াজ ইয়াং এনাফ যে বাবার বা চাচা মামা বা কারো সাপোর্ট ছাড়া গট হিজ ওন অ্যাপার্টমেন্ট অর স্পোর্টস কার হোয়াট এভার, লাইক I was able to, Alhamdulillah, I was able to accomplish all the things that I've ever wanted in my life since my childhood. So at a very young age, I got my job, I got my everything. But jeta jeta ekta chhela chai tar life e. Alhamdulillah. So that's how much you can earn from YouTube. Maybe more than that. Jodi onno kyo, I believe ki future amar theke double hoyto pare, Sabila kalke ko shei hoyto double. No, but basically the thing is you can earn so much that your dreams can be fulfilled and you can even dream new dreams, right? Exactly my point. And also jara talented people, I think it's a very good platform you guys. Mane it's so such a good platform for talented people. Eta kintu age chilo na kokhono. Any platform can be a good platform as long as tumi enough time and effort utar upor dicho, utilize korte enough time and effort, that's it. Any platform chalo, newspaper hoite pare, social media hoite pare, anything.
থ্যাংক ইউ সো মাচ গাইজ ফর কামিং অ্যান্ড সাপোর্টিং মি আমার শোতে আসার জন্য, থ্যাংক ইউ। আমরা তখন কথা বলছিলাম সালমান এবং সাবিলার সাথে এবং ওদের অনেক এক্সপিরিয়েন্স জানতে পারলাম, ওদের ওয়েব লাইফের ব্যাপারে জানতে পারলাম, ওরা সোশ্যাল মিডিয়াতে কোথায় অ্যাক্টিভ থাকে। অ্যান্ড আমি আমার জাস্ট রিকোয়েস্ট টু অল দোজ পিপল আউট দেয়ার যে আমাদের যে সেলিব্রিটিজরা আছে ওরা যে কাজ করছে ওগুলা সবসময় পজিটিভলি নিতে এবং আপনাদের অনেস্টলি যা মনে হয় ওগুলো বলতে, ডিমোটিভেট করবেন না বিকজ ওনারা আপনাদের জন্য অনেক কষ্ট করে। সো আমি বিদায় নিচ্ছি, থ্যাংক ইউ সো মাচ, আল্লাহ হাফেজ, বাই।